হ্যালো গাইস, গুড আফটারনুন। তো এখন হচ্ছে দুপুরের সময়। আমি আজকে খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভিডিও আর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো সেই চ্যালেঞ্জ ভিডিওটা কি হচ্ছে, দুপুরে রোদ্রে ছাদে বসে আছি, দেখতেই পাচ্ছ জামা কাপড় আছে ছাদে প্রচুর। আমি ছাদে বসেই আমাদের রিকোয়েস্ট ভিডিও আর চ্যালেঞ্জ ভিডিওটা করতে চাই। দেখতে পাচ্ছি হাতে আমার দুটো লঙ্কা, দেখো কাঁচা লঙ্কা আছে, আর আছে 1 গ্লাস জল। এই কাঁচা লঙ্কাটা খাবো আর হিচকি তুলবো। হিচকি তোলারই চ্যালেঞ্জ ভিডিও। খুবই ঝাল আছে এই লঙ্কাগুলো, দেখতে পাচ্ছি কত বড় বড় মোটা মোটা লঙ্কা, খুব ঝাল। দেখো খাচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম। হুম। কুচকি উঠে গেছে, একটা আছে, একটা লঙ্কা আমি খেয়েছি, বড়টাই খেয়েছি।
বন্ধুরা আমি এখানটা ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আর পাচ্ছি না, ঝাল লেগেছে, অচল হিচকি উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকের মতো টাটা। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। These brothers my guys, know that we fly, know that they ride or die. Why they wanna move like that?